হাই গাইস, জয় ফ্রম উন্মুক্তরণ্য। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আগের এপিসোডে আমরা আপনাদেরকে আলী কদমের আলী গুহা দেখিয়েছিলাম। আজ আমরা কোনো ট্রাভেল ব্লগ করব না। আজ আমরা আপনাদেরকে বান্দরবানে সাঙ্গু নদীর পাড়ে বারবিকিউ পার্টি করব ভাবলাম, তো আপনাদেরকে শেয়ার করব ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয়, বলো না। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয়, বলো না। শুভ দৃষ্টির বিনিময় হলে ভালোবাসা হয়, লোকেরা তাকে ভালোবাসা কয়। আমি বলি চলো না, এই সবই যন্ত্রণা, এইগুলো ভালোবাসা নয়। আমারে শুধায় ভালোবাসা কারে কয়, বলো না। আমারে শুধায় ভালোবাসা কারে কয়,
বলো না। সবাই একসাথে হবে এই চলবে হলে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়। আমি বলি চলো না, এই সবই যন্ত্রণা, এগুলা ভালোবাসা নয়। লোকে আমারে জুড়ায়, ভালোবাসা কারে কয় বলো না। লোকে আমারে জুড়ায়, ভালোবাসা কারে কয় বলো না। বেশি টাকার বিনিময় ভালো ফাস্ট ফুডে খাওয়া হয়, মেয়েরা তাকে ভালোবাসা কয়। টাকা পয়সা ফুরালে মেয়েরা যে যাই চলে, ছেলেদের বুড়ো আঙ্গুল দেখিয়ে। ভালোবাসা টাকা খাই বলো না। আমারে শুধাই মানুষ কেন টাকা খাই বলো না। বিয়ে হইছে তাতে কি, হলুদে তো এসেছি, বসেছিলে মণ্ডপের কোণায়। বিয়ে হইছে তাতে কি, হলুদে তো এসেছি, বসেছিলে মণ্ডপের কোণায়। লোকে আমারে শুধায়, ভালোবাসা কারে কয় বলো না। লোকে আমারে শুধায়, ভালোবাসা কারে কয় বলো না। মরে গেছো তাতে কি, জানা যায় তো এসেছি। লা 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 লা। একসাথে সবাই লা লা লা। চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার থেকে অনেক সুন্দরী। চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার থেকে অনেক সুন্দরী। লোকে আমারে শুধায়, আলো কেন গাঁজা খায় বলো না। লোকে আমারে শুধায়, মানুষ কেন